আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু গ্র্যান্ডমাস ম্যাজিক। আজকে আমরা তৈরি করব ম্যাঙ্গো স্কোয়াশ। আর এই ম্যাঙ্গো স্কোয়াশ তৈরি করতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। এখানে আমি নিয়েছি 2 কাপ পানি, এখানে নিয়েছি 3 কাপ ম্যাঙ্গো পিউরি। আর এই পিউরিটা আমি তৈরি করেছি পাকা আমকে পানি ছাড়া ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে নিয়েছি 1 কাপ চিনি, এখানে নিয়েছি 2 টেবিল চামচ লেবুর রস, এখানে নিয়েছি আধা চা চামচ বিট লবণ, আর এখানে নিয়েছি কয়েকটা পুদিনা পাতা। চলুন এর পরবর্তী স্টেপ দেখে নিই। এখন আমি প্রথমে হাঁড়িতে পানি দিয়ে দিব। এরপর দিয়ে দিব চিনি। এখন চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে গিয়েছে, এখন দিয়ে দিব ম্যাঙ্গো পিউরি। এখন আমি এটা অনবরত নাড়তে থাকবো ঘন হয়ে আসা পর্যন্ত। এখন আমের মিশ্রণটা প্রায় ঘন হয়ে এসেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণ হলো যাতে চিনিটা জমাট বেঁধে না যায়। এরপর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। এরপর দিয়ে দিচ্ছি বিট লবণ। এখন আমার মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে, এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এখন আমি ম্যাঙ্গো স্কোয়াশটাকে একটা জারে ঢেলে নিয়েছি। এখন আমি এটা দিয়ে শরবত তৈরি করে দেখাবো। প্রথমে আমি জারে বরফ নিয়ে নিচ্ছি। বরফটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন, কতটা ঠান্ডা আপনারা খেতে চান। এখন দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো স্কোয়াশ। এখন আমি দিয়ে দিব ঠান্ডা পানি। এখন আমি একটা কাঠি দিয়ে এগুলোকে নেড়ে দিব।
এখন আমি এটাকে ডেকোরেট করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার ম্যাঙ্গো স্কোয়াশ। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল। থ্যাংক ইউ এভরিওয়ান।